আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত লক্ষ্য করছিলাম আমাদের খামারের মধ্যে প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব বেড়ে গেছে। দেখা যাচ্ছে কি খাবারের পাত্র এবং পানির পাত্রের মধ্যে অনায়াসে তারা চলাফেরা করছে এবং সেখানে জীবাণু ছড়াচ্ছে। সেটা থেকে বাঁচার জন্য আমরা কল নিয়ে আসি, ইঁদুর মারার কল বাজার থেকে নিয়ে আসি, সেটা আমরা ফার্মে এনে সেগুলোকে আমরা ভালো করে সেট আপ করে দিই। আলহামদুলিল্লাহ পরের দিনে আমরা ভালো সুফল পাই এবং ইঁদুর সেগুলোতে ধরা পড়ে। দেখা যাচ্ছে কি ইঁদুরের জন্য নানান ধরনের জীবাণু ছড়াতে পারে খামারের মধ্যে। সুতরাং ইঁদুরের বিষয়গুলো থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।